হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি চমৎকার পণ্য, পোর্টেবল ওয়াটার ড্রপ হিউমিডিফায়ার। যদি আপনি ঘরের বাতাসকে তাজা ও স্বাস্থ্যকর রাখতে চান, তাহলে এটি আপনার জন্য আদর্শ। এটি একটি সুন্দর ডিজাইন করা হিউমিডিফায়ার, যা দেখতে পানির ফোঁটার মতো। এটা ডেস্কে রাখার জন্য একদম পারফেক্ট। চলুন এর কিছু বিশেষ বৈশিষ্ট্য দেখে নেই। মিউট অপারেশন, এটি নিঃশব্দে কাজ করে, যা আপনার ঘুমের জন্য অত্যন্ত সুবিধাজনক। ইউএসবি কানেকশন, যে কোনো পাওয়ার ব্যাংক বা ল্যাপটপের সাথে যুক্ত করা যায়। বড় স্প্রে ক্ষমতা, এটি আপনার ঘরের বাতাসকে দ্রুত আর্দ্র করে, বিশেষ করে শীতের দিনে। সহজ ব্যবহার, এক বোতামের মাধ্যমে খুব সহজেই পরিচালনা করা যায়। এখন আসুন এর কিছু সুবিধা নিয়ে কথা বলি। স্বাস্থ্যকর বাতাস, এটি শুষ্ক বাতাস থেকে মুক্তি দেয়, যা আপনার ত্বক ও শ্বাসযন্ত্রের জন্য খুবই ভালো। শান্ত পরিবেশ, এটি ঘুমের পরিবেশকে উন্নত করে, রাতে ব্যবহার করার জন্য এটি নিখুঁত। বহনযোগ্য, ছোট আকৃতির কারণে সহজেই যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়। ব্যক্তিগতভাবে আমি এটি ব্যবহার করে সত্যিই খুবই উপকৃত, তাই আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি এটি আপনারা অনায়াসে নিতে পারেন। সুতরাং পোর্টেবল ওয়াটার ড্রপ হিউমিডিফায়ার শুধুমাত্র একটি হিউমিডিফায়ার নয়, বরং এটি আপনার জীবনের মান উন্নত করার একটি উপায়। আপনার যদি একটি স্বাস্থ্যকর ও আরামদায়ক পরিবেশের প্রয়োজন হয়, তাহলে এখনই এটি কিনুন। লিংক নিচে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।